কাল শালির বিয়ে, পকেটে মানে পয়সা করেও নাই, আবার শ্বশুর শাশুড়ি চেয়ে বসেছে বিয়েতে বড় একটা কাঁসার গামলা দিতে হবে। আজ এক ঘর 30 টাকাতে টিকিট কাটবো, যদি 5,000 টাকা পরে 2,500 টাকার মধ্যে একটা বড় গামলা নেবো, আর বউকে 1,500 টাকা একটা শাড়ি কিনে দেবো। আমার তো প্যান্ট জামা আলমারিতে ভরাই আছে, 1,000 টাকা রাখবো মদ খাওয়ার জন্য। শালির বিয়ে বলে কথা, যা আনন্দ করবো না, মজাই মজা একদম। কিন্তু যদি টিকিটে না টাকা পড়ে, পায়ে হাতে মাথায় ব্যান্ডেজ করে খুঁড়ি খুঁড়ি ঘরকে যে বউকে বলবো ডাক্তারে আমাকে বলেছে বেড রেস্ট চাই। আইলে মারা বিয়ে ঘরও যেতে হবে না, বইয়ের শাড়িও কিনতে হবে না, আবার গামলাও কিনতে হবে না, শ্বশুর বুঝে লেখবো মারা।